হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বরাবর মতো ভীষণ একটা অফিসিয়াল শোরুমে। তো এখান থেকে আপনি ভীষণের টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন সব কিছু আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। ওনাদের কাছে হিউজ কালেকশন, শোরুমে আসলে বুঝতে পারবেন বিশাল বড় শোরুম। তো আজকে আমাদের সাথে ভিডিওতে সহযোগিতা করবে নাসিম ভাই। নাসিম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের ভীষণের ফ্রিজে কি ডিসকাউন্ট দিবেন? আজকে ভীষণ ফ্রিজে অর্থাৎ হোলসেল প্রাইস থাকবে। আচ্ছা। অর্থাৎ দোকানদাররা 10 পিস 15 পিস 20 পিস কিনে যে পার্সেন্ট পায়, আপনি অনলি একটা খুচরা কিনবেন, সেই পার্সেন্টে আপনি ফ্রিজটা পাবেন। অর্থাৎ আপনি খুচরা কিনবেন পাইকারি রেটে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। তো এই অফারটা কি আপনাদের শুধু এই ব্রাঞ্চে নাকি বাংলাদেশ আরো যে ভীষণের ব্রাঞ্চ আছে ওগুলো তো চলতেছে? শুধু আমার এখানে অফারটা আছে। অর্থাৎ আপনার যেহেতু আমার ভিউয়ার্স, অর্থাৎ আপনারা আমার হচ্ছে গেস্ট, যারা গেস্ট হিসাবে আসবে তাদের জন্য কিন্তু অনলি এই পার্সেন্ট অফারটা থাকবে। অর্থাৎ দূর থেকে আসবেন, যদি 5-7 টাকা সেট না হয় সেক্ষেত্রে তো আপনার এসে লাভ। আচ্ছা বুঝতে পারছি। এবার আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা বলে দেন। আপনাদের ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর? আমাদের প্রতিটা ফ্রিজ, হ্যাঁ, অর্থাৎ প্রতিটা ফ্রিজের 10 বছর ওয়ারেন্টি রয়েছে। 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না? জি, এনি প্রবলেম একদম 10 হোম বছর সার্ভিস হবে, হোম আচ্ছা, সার্ভিস। আপনাদের ফ্রিজটা হচ্ছে R60A গ্যাস, জি, যেটা হচ্ছে এনার্জি সেভিং গ্যাস এবং পরিবেশ বান্ধব। জি। আচ্ছা, তো আপনাদের ফ্রিজগুলো তো 100% কপার কন্ডেন্সার। 100% কপার কন্ডেন্সার এখানে মেনশন করা আছে। বয়পার কোনো এনি। সুন্দর। এই দেখেন এখানে কিন্তু উল্লেখ করা আছে। অনেকে মুখের কথা বলে কিন্তু দলিল দেখাইতে পারে না। এখানে লেখা আছে 100% কপার কন্ডেন্সার। হ্যাঁ, এবং আমি একটা স্পেশাল কথা বলে নি, ভিডিও তো আমরা শুরু করব, এর আগে ইম্পর্টেন্স যে কথাগুলো, আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক। 100% ফুড গ্রেড প্লাস্টিক। ভীষণ হচ্ছে প্রাণ আরএফএল এর পণ্য, পপুলার একটা কোম্পানি। তো যাদের বলা হয় প্লাস্টিকের রাজা। তো প্লাস্টিক নিয়ে এখানে সন্দেহ করা একদম অনুচিত, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এবার একটু ফ্রিজ দেখানো শুরু করি। অনেক কাস্টমাররা একটু অপেক্ষা করতেছে কখন ফ্রিজ দেখাবে। তো আমরা কথা বাড়াচ্ছি না, ইম্পর্টেন্ট যদি আরো কিছু মেসেজ থাকে সেটা ফ্রিজ দেখাবো আর বলে দিব। তো প্রথমে আমরা কোন ফ্রিজটা দেখাবো? ছোট থেকে শুরু করি। ছোট থেকে। এটা মডেলটা কত একটু আগে মডেলটা মডেল নাম্বার হচ্ছে আপনার BIS 142 লিটার, অর্থাৎ ভিতরে ধারণ ক্ষমতা মানে নেট ভলিউম 142 আর গ্রোস 148। আমরা গ্রোসটা বলবো না, অরিজিনাল নেটটা হিসাব করা হয়। তো আমি সব সময় নেট ভলিউমটা বলে দিয়েছি, কাইন্ডলি ফোন করার সময় নেট ভলিউমটা বলবেন। আচ্ছা, আমি যেটা শুনতে পারছি আপনার কাছ থেকে সেটা হচ্ছে অনেক কাস্টমার আপনাদের ফোন দেয় ফ্রিজ নেওয়ার জন্য, কিন্তু মডেল নাম্বারটা বলতে পারে না, বলে সেফটি। আসলে সেফটিটা তো এখন ফ্রিজে লেখা থাকে না। অ্যাকচুয়ালি ফ্রিজের সেফটি কোনো হিসাব না, মূল হিসাবটা হচ্ছে মডেল বা অথবা লিটার। আপনি অবশ্যই মডেলটা অথবা লিটারটা তাদের বলতে হবে, তাহলে আপনি অ্যাকচুয়াল সাইজটা নিতে পারবেন। তো এটা হচ্ছে 142 লিটার একটা ফ্রিজ, ঠিক আছে? এবং দেখেন ভিতরে টোটালি 50-50 সুন্দর। এটা নরমাল পকেট আছে, ডিপের মধ্যে পকেট আছে। যারা নতুন সংসার শুরু করছেন অথবা সিঙ্গেল ব্যাচেলর হিসেবে থাকেন, তারা কিন্তু অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? উপরে ব্যাচেলর ফ্রিজ বলা হয় এটাকে। ব্যাচেলর ফ্যামিলি তো ইউজ করা যাবে। এবং ছোটখাটো অর্থাৎ ডিপ অংশ কিন্তু অনেক স্পেস আছে এবং নরমাল অংশ অনেক স্পেস রয়ে গেছে। তো লক আছে, তো একটার মধ্যে দুটো ইয়ে হয়ে যাবে। আচ্ছা, এটা তো গ্লাস ডোর না? সম্পূর্ণ গ্লাস ডোর, টেম্পার গ্লাস। ভাঙবে না তো? 100% টেম্পার। আমাদের একটু দেখান দেখি, কিছু দিয়ে বাড়ি দিয়ে দেখি। দেখেন ভাই, এটা দেখেন স্টার, ঠিক আছে? হ্যাঁ, এটা একটা বাড়ি দেন দেখি ভাঙে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা কাছে তাকে ডিল মারতে পারে। তো দেখেন ভাই থাক ভাই, বুঝতে পারছি, থাক। একটা কি আর কোনো প্রুফ দিতে হবে না, আর দরকার নেই। একটা ছোট বাচ্চা তো এর চেয়ে বেশি সত্যি হওয়ার কথা না। শীত দিতে পারবে না, তো নিঃসন্দেহে আপনি নিতে পারেন। এটা ভাঙার কোনো চিন্তা নেই। আপনাদের সবগুলো ফ্রিজে তো 10 বছর ওয়ারেন্টি, 10 বছর ওয়ারেন্টি। তাহলে এটা বারবার মেনশন করব না। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে 5 স্টার এনার্জি রেটিং, যেটা বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী। এটা এমআরপি প্রাইস হচ্ছে দেখতে পাচ্ছি আমরা 28500 টাকা। তো এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? মানে 28500 টাকা হচ্ছে সারা বাংলাদেশ যে রেটটা। তো আপনারা স্পেশাল কি ডিসকাউন্ট দিবেন? আমি দুটো অপশন এখানে। আচ্ছা বলেন তো ভাই। আমাদের হচ্ছে 20% ডিসকাউন্টে কাস্টমার নিজ করেছে নিয়ে যাবে। কেউ যদি এসে নিজ করেছে নিয়ে যায়, 20% ডিসকাউন্ট থাকবে। আর কেউ যদি বলে না ভাই আপনার করছে আপনি পৌঁছায় দিবেন, তাহলে আমরা 15% ডিসকাউন্টে ফ্রি ডেলিভারি দিব। ফ্রি ডেলিভারি থাকবে, ফ্রি ডেলিভারি দিব, ঠিক আছে? আচ্ছা, ঢাকার ভিতর হলে এবং ঢাকার আশেপাশে হলে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি হবে 15%। আচ্ছা, আপনার ডান পাশে ভাই একটা ফ্রিজ দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড। এই ফ্রিজটা আমাদের একটু দেখান। ওইটা দেখাবো। তো ওইটা প্রাইস দিয়ে ডিসকাউন্ট প্রাইস দিয়ে যত আসে আমি বলিনি। আচ্ছা হ্যাঁ, তো আমি ডিসকাউন্ট প্রাইস 20% দিয়ে যে হিসাবটা আছে ওটাই বলেন। কেউ যদি বলেন যে 15% দিয়ে ফ্রি ডেলিভারি, সেটা অপশন আছে। বলে দেন তাহলে ডিসকাউন্ট কত আসে? দিয়ে আসবে 28500 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আসবে 22800 টাকা, 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট দিয়ে 22800 টাকা। আচ্ছা, এবার একটু ব্ল্যাক ডায়মন্ডটা দেখান। আরেকটা বড় ফ্রিজ দেখাচ্ছি। এই ফ্রিজটা থেকে একটু বড়। তো যদিও এটা খাটো মনে হচ্ছে, অনেকে লং ফ্রিজকে বড় মনে করেন, ব্যাপারটা আসলে তা না। এখানে একটু গোমর ফাঁস করে দিই। লম্বা হলে যেমন মানুষ বলি না যে পেট মোটা হলে দারোগা হয় না, ব্যাপারটা হচ্ছে এরকম। এখানে যে একটা জিনিস প্রুফ দেখেন, এটা কিন্তু লং, অনেক লম্বা এটা থেকে, অথচ আসলে কিন্তু এটা বড়, লম্বাটা ছোট। কিভাবে বুঝবেন? সেটা হচ্ছে লিটার। এটার ভিতরে ধারণ ক্ষমতা 150 লিটার, আর এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে 142 লিটার।
যার কারণে হচ্ছে অনেকে এটা ভুল করেন যে বলেন ভাই আমার বাসাতে অনেক ফ্রিজ আছে, বড় ফ্রিজ, কেমন ফ্রিজ ভাই আমার চেয়েও লম্বা, কিন্তু আসলে কিন্তু লম্বা হলে ফ্রিজ বড় হয় না, লিটার যেটা বেশি সেটাই বড় ফ্রিজ। তো এটা একটু খুলে দেখেন আমাদের। এটা হচ্ছে 150 লিটারের ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক কালার 50-50 এটা 50 টোটালি নরমাল যতটুকু ডিপ অতটুকু সুন্দর দেখেন, এবং প্রতিটা ডিপে কিন্তু এখানে বক্স দেওয়া আছে, ঠিক আছে, বক্স দেওয়া থাকে, ভেজিটেবল বক্স, এখানে কুলিং বানানি কমানি সব দেওয়া আছে। হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে লাইটিং দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া থাকবে, এখানে নরমাল অংশ কিন্তু র‍্যাক দেওয়া আছে, ঠিক আছে। তো 100% ফ্রুট গ্যাট 150 লিটার ফ্রিজটা 8600 ফ্রিজের। তো এটা কোম্পানি প্রাইস হচ্ছে 29800 টাকা, 29800 টাকা কোম্পানি প্রাইস, আর 20% ডিসকাউন্টে 23840 টাকা মাত্র, 23840 টাকা। সম্পূর্ণ ইউনিক কালার, এক কালার, যারা এক কালার নিতে চান তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারে, ঠিক আছে। ব্ল্যাক কালার মধ্যে অনেকে চাচ্ছেন যে কোনো প্রিন্ট স্যার এক কালারের ফ্রিজ দিবে, তাদের জন্য কিন্তু এটা একবার সুন্দর একটা ফ্রিজ। এটা মানে আপনারা এখন যা দেখেন সবগুলো গ্লাস ডোর। তো এরপরে একটু বড় সাইজ, আচ্ছা ওটা বড় সাইজ মানে সেম কালারের মধ্যে, সেম কালারের মধ্যে বড় সাইজ, ঠিক আছে। আচ্ছা তো এটা হচ্ছে 180 লিটার, এটা নেট বলে মধ্যে 180 লিটার টোটালি 50 একটা ফ্রিজ। দেখেন উপরে আছে ডিপ অংশ, উপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে। আচ্ছা আপনারা চাইলে কিন্তু র‍্যাকগুলো খুলে আপনারা ছোট বড় করে নিতে পারবেন, ওই সিস্টেম করা আছে। এবং আমি আরেকটি বিষয় দেখিয়ে দিই, আমাদের প্রতিটা পণ্যের সঙ্গে কি কি থাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ইয়ে হচ্ছে আপনার ডিমের কাছে, ঠিক আছে, ডিমের জন্য এটা। তারপর এটা হচ্ছে আপনার আইস বক্স ইউজ করবেন এটা। তারপর এটা হচ্ছে আপনার আইস পরিষ্কার করার জন্য। এবং ইম্পর্টেন্ট আরেকটা কথা বলে নি, অনেকে বলে যে আমরা পূর্বে ফ্রিজ ইউজ করছি, অনেক মোটা আকারে আইস হয় এবং 7-15 দিন পর পর পরিষ্কার করতে হয়, কিন্তু আপনাদের ফ্রিজগুলো কি ওরকম আইস হবে? তো আমাদের ফ্রিজগুলো হচ্ছে বর্তমানে সেমি পোস্ট, আগে ফ্রিজ ছিল পোস্ট, বর্তমানে সেমি পোস্ট। আইস হবে আগের মতো অতটা না, সিম্পল তুষারের নে তো 7-15 দিন পর পর পরিষ্কার করতে হবে, এরকম হেসেল। আচ্ছা কেউ যদি অনেকে আছে বেশি বড় পছন্দ করে তারা চাইলে সেটা করে দিতে পারে, এটা করে নিতে পারে। এখানে ম্যানুয়ালি করার সিস্টেম আছে, ভলিউম আছে, আপনি বারে কমে নিতে পারেন। এবং এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড রয়ে গেছে, এখানে সব মেনশন করে দেওয়া আছে, এখানে সব কিছু মিলিয়ে ছিলে আপনি নিতে পারবেন। আচ্ছা আপনাদের ফ্রিজগুলো কি হোম সার্ভিস হবে নাকি যেখান থেকে নিচে সেখানে নিয়ে যাওয়া লাগবে? একদম টেকনাফ থেকে তেতুলে যেখানে আপনার বাসা থাক একদম টোটালি হোম সার্ভিস, এটা তো কোম্পানি পলিসি, টোটালি ফ্রিতে হোম সার্ভিস হবে, টোটালি কোম্পানি পলিসিতে। এবং এই হচ্ছে দুটো চাবি, এটা এখানে লকের জন্য দুটো চাবি দেওয়া আছে, ঠিক আছে। এবং আমি প্রতিটা ফ্রিজের সঙ্গে দেখাতে চাচ্ছি না, আমি একটাতে যা দেখাচ্ছি সবগুলোতে তা পাবে, ঠিক আছে। তো 180 লিটার সলিড কালারের মধ্যে, এটা 180 লিটার সলিড কালার, নেট ভলিউম 202, আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 35600 টাকা, 35600 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি 28500 টাকা, 28500 টাকা, 28500 টাকা, ঠিক আছে। 28500 টাকা 180 লিটার গ্লাস ডোর, জিজি গ্লাস ডোর ব্ল্যাক কালারের মধ্যে। এটার মধ্যে মিরর নাই ভাই এই সিজের মধ্যে? এটার মধ্যে মিরর, এই যে 180। আচ্ছা এটার মধ্যে মিরর, এটার মধ্যে মিরর সেম সাইজ, হ্যাঁ সেম সাইজ 180, গরজ বললাম 202, সব সবকিছু সেম, জাস্ট ডিফারেন্ট হচ্ছে এটো গ্লাস ডোর, ব্যবধানটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে একটু ঘোলা দেখাচ্ছে, মানে একটা প্রিন্ট আছে, আর এটা হচ্ছে একবার বাসার আয়নার মতো, যেটাকে মিরর বলি আমরা। ড্রেসিং টেবিল ইউজ করে আমি মনে করি না যে প্রয়োজন আছে, একদম টোটালি পিওর দেখা যাবে, ঠিক আছে। এটা 180 লিটার ভিতর দেখাচ্ছে চাচ্ছি না, সময় যেহেতু স্বল্প, তো সাইজ সবকিছু সেম, শুধু কালারে ডিফারেন্ট, মিরর ছাড়া। তো মিরর যেটা সেটা 1000 টাকার দাম বেশি হবে, এবং মিরর ছাড়া জিডি যেটা এটা 1000 টাকার দাম কম হবে, এটাও গ্লাস এটাও গ্লাস। আচ্ছা এটা প্রাইসটা বলে দেন। এটা কোম্পানি প্রাইস হচ্ছে 36600 টাকা, 36600 টাকা এমআরপি প্রাইস, আর আমি ডিসকাউন্ট দিয়ে রাখবো 29300 টাকা, 29300 টাকা মিরর 180 মিরর। আরেকটা কথা বলে নি, অনেকে বলবেন ভাই এখানে তো প্রাইসটা আপনি নিজের হাতে লিখে রাখছেন, সেক্ষেত্রে আমি কিভাবে বুঝবো অ্যাকচুয়াল এটার প্রাইস? আপনি এখানে মডেল নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি গুগলে গিয়ে মডেল নাম্বার সার্চ দিবেন, এমআরপি প্রাইস পেয়ে যাবেন নিজের হাতে। হ্যাঁ গুগলের মধ্যে জিডি প্রাইসও দেওয়া আছে, এমআরপি প্রাইসও দেওয়া আছে, আপনারা এসে চেক করে নিতে পারবেন। এর চেয়ে বড় কোনটা আছে আপনাদের কাছে? এরপরে যদি বড় সাইজ নিতে চান 200 লিটারের মধ্যে মিরর, আচ্ছা 200 লিটারের মধ্যে। আচ্ছা এটার মধ্যে জিডিও তো আছে নাকি? এটার মধ্যে জিডি আছে, সেটা কোনটা? আচ্ছা তাহলে আগে আমাদের জিডিটা দেখেন। এটা হচ্ছে 200 লিটার টোটালি 50-50, আমাদের জেনারেলি সবচেয়ে উপরে ডিপ, নিচের অংশ হচ্ছে নরমাল। হ্যাঁ, এবং আমি আরেকটা কথা বলিনি, অনেকে বলে যে ভাই 50-50টা বেশি চাহিদা মার্কেটে, কারণ সবারই আলাদা ডিপ কেনার সাধ্য নেই, সেক্ষেত্রে ডিপের ব্যবহারটা বেশি, কারণ টোটালি 50-50 করে আমাদের প্রাণ মার্কেটের পণ্যগুলো। তো অনেক স্পেস রয়েছে, মিডিয়াম থেকে বড় ফ্যামিলিরাও কিন্তু এই ফ্রিজটি ইউজ করতে পারবেন। তো 200 লিটারের মধ্যে জিডি এই মডেলের ফ্রিজটার কোম্পানি আমার প্রাইস হচ্ছে 36900 টাকা। এটা মডেলটা হচ্ছে 200, নেট ভলিউম 200, গ্রোস 206। তো 36900 টাকা কোম্পানি প্রাইস। আমি প্রথমেই বলছি যে হোলসেল প্রাইস দিব
29,520 টাকা। 29,520 টাকা। 520 টাকা। আচ্ছা, কেউ যদি এটা মিররটা নিতে চায়? মিররটা নিতে চাই 1000 টাকা দাম বেশি পড়বে। প্রথমে বলছি প্রিন্টটা দেখেন কত সুন্দর। ওয়াও, কোম্পানি প্রাইস আছে 37,900 টাকা কোম্পানি প্রাইস থাকবে, আর ডিসকাউন্ট দিয়ে আসবে 30,300 অপোজিট টাকা। পাশে কি আছে সব দেখা যায় একবারে ক্লিন। বস এটা 30,300 টাকা আসবে ডিসকাউন্ট। মিররটা 230,300 টাকা আসবে ডিসকাউন্ট দিয়ে। 30,300 টাকা। এবং যখন যে প্রাইস থাকবে এখন এখন যখন যে প্রাইস থাকবে সেই প্রাইস থেকে 20% ডিসকাউন্ট পাবে। আচ্ছা, এই অফারটা কি সব 12 মাসই থাকবে নাকি সীমিত সময়ের সময়ের জন্য? উপরে ডিপেন্ড করবে, ইনশাআল্লাহ যোগাযোগ করেন, সময়ের সর্বোচ্চ আচ্ছা, offer যেহেতু থাকবে। শীতকাল ওই হিসাবে আপনার প্রাইসটা অনেকটা লেস করে দিচ্ছে। এমন আমি আরেকটা কথা বলি, ঠিক আছে, অনেকে আমার শোরুমে আসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যায়, তো ওনারা কষ্ট করে আসার কারণে আমরা একটা গিফটের ব্যবস্থা রাখছি। ওয়াও, শুধু যারা এসে নিয়ে যাবে জি, আমরা তাদেরকে ওই গিফটটা দেব। আর যারা ঘরে বসে অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে ভাই ওই গিফটটা আশা করা আমি আচ্ছা, মানে এটা দিচ্ছেন হচ্ছে তারা একটা কষ্ট করে আসবে, ওটার একটা ফল হিসেবে তাকে একটা দিবেন, সম্মান করবেন। এবং গিফটটা কি দিচ্ছি সেটা ফোনে বলবো না। আচ্ছা, এটা জন্য শোরুমে আসতে হবে, এটা সিক্রেট বলবো না, একদম সিক্রেট। শোরুমে আসবেন, পণ্য নেবেন, লাস্টে বলবেন ভাই আমার গিফটটা, ইনশাআল্লাহ আপনার হাতে ধরে দেব। এটা অসাধারণ একটা গিফট থাকবে। আচ্ছা, এরপর কোন মডেলটা দেখাবেন? এরপরে দেখাবো 222 লিটার জিডি গ্লাস ডোর, টোটালি গ্লাস ডোর। প্রিন্টটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট দেখেন, মাথা নষ্ট। এবং ব্লু কালার রাজা, ব্লু ভাই কালার 100% কভার কন্টেন্টে সবকিছু এখানে মেনশন করা আছে। এবং অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আমরা পূর্বে ফ্রিজ ইউজ করছি 300-400 টাকা বিদ্যুৎ বিল আসতো, বর্তমানে বিদ্যুৎ বিল কি রকম আসতে পারে? তো আমি যদি বলি ওই তো আপনারা বিশ্বাস করবেন না কথাটা, বর্তমানে বিদ্যুৎ বিল কত। না, আমরা ভাই মুখের কথা বিশ্বাস করতে চাই না, এটা বুঝার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে ওয়াট। আপনাদের ফ্রিজের ওয়াট কত? 85 থেকে 90 ওয়াট ইম্পোর্ট পাওয়ার, 85 থেকে 90 ওয়াট। যা আপনারা সিলিং ফ্যান ইউজ করেন এর থেকে কম ইউজ করা হয়েছে। ভাই ফ্যান তো পরে সাবজেক্ট, আমাদের বাসা বা আপনার বাসার যে লাইট থাকে, লাইটও তো 100 ওয়াট হয়, তার মানে আপনার লাইটের চেয়ে বিদ্যুৎ বিল কম আসবে। এটা তো ওই কথাটা আপনি ওয়াও, বুঝে নিতে অসাধারণ, পারেন কত অসাধারণ। টাকা। অর্থাৎ আমি যদি বলি অটেন 80 থেকে 100 টাকা সর্বোচ্চ, ধরেন 120 টাকায় আসবে, 120 টাকায় ধরেন। তাও তো অনেক কম, অনেক কম। যেখানে 300 টাকা নিচে ফ্রিজে কারেন্ট বিল আসে না। কারণ আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু অটো, ঠিক আছে, অটো, অটো। এবং যখন কুলিং এর প্রয়োজন অটোমেটিক কুল হয়ে যাবে, কুলিং পর্যাপ্ত হলে স্টপ হয়ে যাবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে, আমাদের ফ্রিজে কিন্তু আলাদা স্টেবিলাইজার ইউজ করা লাগবে না, স্টেবিলাইজার মেশিন লাগবে না। 2-3 হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এইটার মডেলটা হচ্ছে 222, আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 38,400 টাকা, মানে কোম্পানি প্রাইস সারা বাংলাদেশের রেটটা। তো আপনারা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন? 30,720 টাকা মাত্র 30,720 টাকা। 720 টাকা। তো ভাই এইটার মধ্যে মিরর নাই? এটার মধ্যে মিরর হচ্ছে এবার সাধারণ ফ্লাওয়ারের। ওয়াও, অনেক গর্জিয়াস। ভিউয়ার্স দেখেন কত সুন্দর। এটা কিন্তু মিররটাও কিন্তু টেম্পারিং গ্লাস। আসলে ক্যামেরার মধ্যে আসল কালারটা বোঝা যায় না, কারণ এটা মিরর তো পিছনে যা কি আছে ওগুলো দেখা যায়, যার কারণে মেইন ফ্রিজের সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, বাস্তবে একটা বুঝতে পারেন কতটা অসাধারণ ফ্রিজটা। তো ভাই এটার প্রাইসটা কত? এটা এমআরপি হচ্ছে 39,400 টাকা এমআরপি। 39,400 টাকা দিয়ে 31,520 টাকা। 31,520 টাকা। 31,520 টাকা। 31,520 টাকা। তো ভাই এখন কোন ফ্রিজটা দেখাচ্ছেন আমাদের? এখন দেখো বাবা, ড্রেসিং টেবিল এটা দুইটা কাজ দিবে, বাইশা নিলে দুইটা কাজ। এগুলো আপনার সুন্দর প্রিন্ট দেখেন, এগুলো আপনার ফ্রিজে এটা তো মিরর না? হ্যাঁ দেখেন, এগুলো দেখেন অপোজিট পাশে কি আছে সব ক্লিন দেখা যাচ্ছে। এগুলো আপনার ফ্রিজের কাজ দিবে, দ্বিতীয় হলো আপনার ড্রেসিং টেবিলের কাজ দিবে। এবং অনেকের বাসা নেওয়ার পরে অনেকে বিশ্বাস করে না যে এটা ফ্রিজ, ঠিক আছে। এটা মডেলটা হচ্ছে 217, নেট বললাম 217, গ্রোস 225, মিরর, ঠিক আছে, মিরর। তো এটা কোম্পানি প্রাইস হচ্ছে 38,400 টাকা। আচ্ছা, এটার ভিতরটা একটু দেখান তো ভাই। তো ভিতরটা আমি দেখাই, টোটালি 50-50। আচ্ছা, এটার ভিতরে কিন্তু একটা এক্সট্রা সৌন্দর্য বা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে ডিপের মধ্যে ওই যে পকেট আছে। আমরা অন্যান্য রেগুলার ফ্রিজ দেখি নরমাল অংশ পকেট থাকে, ডিপের মধ্যে কিন্তু এই পকেটটা থাকে না, এখানে দুইটা পকেট দেওয়া আছে ডিপের মধ্যে, সুন্দর করছে। তো এটা প্রাইসটা কত? এমআরপি হচ্ছে 38,400 টাকা। 38,400 টাকা। প্রাইস 30,720 টাকা। 30,720 টাকা ডিসকাউন্ট দিয়ে। মডেলটা 217 মিরর। আচ্ছা, কেউ যদি মিরর ছাড়া শুধু জিডি নিতে চায়? জিডি 1000 টাকা দাম কম, কোম্পানি প্রাইস হচ্ছে 37,400 টাকা। 37,400 টাকা ডিসকাউন্ট দিয়ে কত আসবে? এবং ডিসকাউন্ট দিয়ে নিচ করে জেনে গেলে 29,920 টাকা। 29,920 টাকা। 29,920 টাকা। তো ভাই অনেকগুলো তো ড্রয়ার ছাড়া ফ্রিজ দেখলাম, এবার কিছু ড্রয়ার ওয়ালা ফ্রিজ দেখেন। ড্রয়ারের মধ্যে, ড্রয়ারওয়ালা ফ্রিজ, ড্রয়ারের মধ্যে এটা কি ভাই মিরর? মিরর 238 মিরর। এই দেখেন আমি দেখাচ্ছি, নিচে নরমাল, উপরের অংশ ডিপ, উপরের ডিপ, সরি উপরে নরমাল। আচ্ছা, এটা হচ্ছে উপরে নরমাল, নিচের অংশ ডিপ, ঠিক আছে। ড্রয়ার কয়টা? নিচে 4টা ড্রয়ার, উপরে নরমাল। ভাই ফালা দিলেন কে ভাই? ভাই কি ভাঙে গেছে মনে করছেন? ভাই আমার তো মনে হয় ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কথা। আরএফএল প্লাস্টিক ভাই, আরএফএল প্লাস্টিক ভাই, প্লাস্টিকের রাজা। ভাঙার তো কোনো অপশন আবার একটু ফালা দেখেন, দেখি ভাঙে কিনা। ভাই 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 দেখেন, এবার দেখেন ভাঙছে কিনা। ভাই দেখেন
একদম কি ভাই একদম জেনুইন থাক ভাই, বুঝতে আর পাগলামি করা লাগবে না, বুঝতে পারছি। কথাই না কাজে বিশ্বাসী। আচ্ছা, তো এই ফ্রিজগুলো ডয়ারলা ফ্রিজগুলো কি ডয়ার খুলে কাস্টমার ব্যবহার করতে পারবে? ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এই যে ঠিক আছে, ঠিক আছে। ওয়াও, অসাধারণ অসাধারণ সিস্টেম। আলাদা মাছ মাংস আলাদা, একটা পানি আর একটা মধ্যে সরাসরি করবে না, এবং একটা দুটা তিনটে চারটা ডয়ার অনেক বড় স্পেস। আচ্ছা আচ্ছা, তো এইটা ভাই এইটা কোম্পানি প্রাইস কত? এটা এমআরপি যদি আমি বলি, কোম্পানি প্রাইস হচ্ছে 40,400 টাকা। 40,400 টাকা। 40,400 টাকা কোম্পানি এমআরপি প্রাইস, আর হোলসেল প্রাইস থাকবে অনলি 32,320 টাকা। 32,320 টাকা। 32,320 অবশ্যই মডেলটা খেয়াল রাখবেন, এটা 238 মডেল, সেম 4 ডোরের মধ্যে 216 হয়, এটা একটু ছোট হয়, আবার 252 হয়। তো সবসময় ফোকাস রাখবেন মডেল নাম্বারটা, মডেল নাম্বার অথবা লিটার, লিটার অথবা মডেল নাম্বার, যে কোনো একটা বললে হবে। আসলে স্পেশাল গিফট থাকবে, স্পেশাল গিফট থাকবে, এটা ফোনেও বলা হবে না। আচ্ছা, এবার আবার একটু ডয়ার সারার মধ্যে দেখেন। 242 লিটার, 242। ফ্লাওয়ারটা দেখেন, মাথা নষ্ট ফ্লাওয়ার, অসাধারণ ভাই প্রিন্টটা দেখছেন নি ভাই, মাথা নষ্ট, অসাধারণ প্রিন্ট। অনেক গ্লাস। আচ্ছা, আপনাদের প্রত্যেকটা ফ্রিজ তো আপনার ফ্রেমলেস, মানে সাইডে কোনো ফ্রেম নাই তো না? না না, একদম টোটালি গ্লাস। দেখেন একবার টোটালি গ্লাস, সাইডে কোনো ফ্রেম নাই। জি জি, একবার জিরো বেজা। অনেক ফ্রেম। এটার মডেলটা কিন্তু 242। সব কোম্পানি কিন্তু ফ্রেমলেস করতে পারে না ভাই। নেট ভলিউম 242, গ্রোস 255। জি, তো সবসময় নেট ভলিউমটাকে ফোকাস রাখবেন। আমি নেটটা কমটাই বলিনি, আমি বেশি বলি না, কমটা বলি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো এটা একটু খুলে, কাস্টমার যেন বেশিটা পায়। এটা একটু খুলে দেখান যাবে? এটা অবশ্যই খুলে দেখানো যাবে, আসবেন দেখবেন, খুলবেন, তারপর পছন্দ হলে ভিউয়ার্স, এটার দিকে খেয়াল করেন, এটাও কিন্তু ডিপো পকেট আছে, নরমালও পকেট, ডিপো পকেট, এবং সুন্দর 100% করছে। ফুড গ্রেড প্লাস্টিক, কোনো গন্ধ আসবে না, খাবারে কোনো গন্ধ আসবে না, ঠিক আছে? তো এটার কোম্পানি প্রাইস কত রাখতেছেন, কত ডিসকাউন্ট দিয়ে? 39,700 টাকা, 39,700 টাকা কোম্পানি প্রাইস। হোলসেল প্রাইস 31,760 টাকা, মাত্র 31,760 টাকা, 31,760 টাকা। জি। ভাই এইটা কি? এটা তো ভাই ফুলের কলি। ভাই কি করছেন, তাজা ফুল উঠাই নিয়েছেন নাকি? তাজা ফুল মানে, এবং আমি আরেকটা স্পেশাল কথা বলি, অনেকে বলবো ভাই এটা বাসায় নিলাম, তারপর পানি দ্বারা পরিষ্কার করলাম, মুছলাম, এই ফুলের যাবো কেন কি ভাই, ফুল উঠে যাবো কিনা ভাই? এটা উপরে গ্লাস ব্যবহার করছি, এর ভিতরে প্রিন্ট ব্যবহার মানে করছি, এই গ্লাসটার ভিতরে প্রিন্ট, যার কারণে ওঠার কোনো সিস্টেমই নেই। রং উঠার, এই কলি যাওয়ার, এটা কোনো ভয় নেই ভাই। দেখেন ভাই, ভীষণ ফ্রিজে একটা জিনিস কি দেখেন, কালার গুলা যেমন তেমন, প্রিন্ট গুলা কিন্তু একবার 3D প্রিন্ট। আপনার কাছে হয়তো মোবাইলে কেমন লাগছে জানি না, বাস্তব মনে হবে যে আসলে ফুলটা আপনার সামনে ফুটে উঠছে। জি। তো এইটার মডেলটা কত? এটা মডেল এটা দেখি, 240 লিটার জিডি, 240 মডেল, অনেক বড় ফ্রিজ 248 গ্রোস ভলিউম। ভাই দেখেন, একটু 1 মিনিট, 89/95 ওয়াট মাত্র, মানে একটা লাইটের চেয়েও ওয়াট কম। জি, এক বড় ফ্রিজ। ভিতরটা দেখাই ভাই। আচ্ছা, ভিতরটা একটু দেখেন আমাদের। অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। ভাই এটা বড় ফ্যামিলিরা কিন্তু পারফেক্ট ভাবে ইউজ করতে পারে। তো অনেক টোটালি 50-50 এবং 50-50 এটা কিন্তু অনেক ওয়েট, মানে ওয়েট মানে করতে পারে, ধারণ করতে পারে। আচ্ছা, তো এইটা এমআরপি প্রাইসটা কত? কোম্পানি প্রাইস হচ্ছে 39,400 টাকা। 39,400 টাকা। আমি ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 31,520 টাকা। 31,520 টাকা। 31,520। এটার মধ্যে মিরর নাই? এই যে ভাই কি বলেন, ফুটন্ত জবা, ফুটন্ত জবা দেখেন ভাই। তো এই হচ্ছে মিরর, প্রিন্টটা দেখেন কতটা অনেক অসাধারণ, অসাধারণ আমি প্রিন্ট। ভিতরটা দেখালাম না, একই ফ্রিজ, শুধু আউটলুকটা এটা সেম 240, দাস এটা মিরর, আর আগেটা দেখাইছি আমরা গ্লাস ডোর। জি, গ্লাস ডোর, আর এটা মিরর মধ্যে গ্লাস ডোর। তো এটা কোম্পানি প্রাইস হচ্ছে 40,400 টাকা। 40,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবেন কত? অনলি 32,320 টাকা, মাত্র 32,320 টাকা। এমআরপি প্রাইস কত? 40,400 টাকা এমআরপি। 40,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ডিসকাউন্ট দিয়ে 32,300 টাকা, তার মানে অলমোস্ট 8,000 টাকা প্লাস ডিসকাউন্ট পাচ্ছে। জি। ওয়াও, তো এরপর কোন মডেলটা দেখাবেন আমাদের? এরপরে দেখাবো আরো বড় সাইজ, আরো বড় সাইজ, 262 অনেক লং ভাই, ভিতরে কিন্তু অনেক জায়গা ভাই, অনেক জায়গা। 262টা জিডি, সুন্দর দেখেন, অনেক সুন্দর ব্লু কালার মধ্যে দেখেন, অনেক স্পেস, টোটালি 50-50। তো এটা মডেল নাম্বার আমরা একটু কাস্টমারদের দেখাই। দেখেন এটা হচ্ছে 262 নেট বললাম, গ্রোস 271। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজের সাথে তো লক আছে না? হ্যাঁ অবশ্যই লক তো থাকবে মাস্ট। আর এটা কি এটার মিররটা না? হ্যাঁ এটা মিরর, এটা হলো যে বড় ভাই। ওয়াও, দেখেন কত সুন্দর মিররটার কালারটা দেখেন, অসাধারণ কালার, অসাধারণ। তো আমি জিডি যেটা প্রাইস, এটার এমআরপি কত? কোম্পানি প্রাইস কত? এটা এমআরপি হচ্ছে 41,100 টাকা। 41,100 টাকা, ডিসকাউন্ট দিয়ে কত এটা পড়তেছে? ডিসকাউন্ট দিয়ে 32,890 টাকা, 80 টাকা। 32,880 টাকা, 80 টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপরে এটাও 1000 টাকা সিম্পল দাম বেশি, কোম্পানি প্রাইস 42,100 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসবে 33,700 টাকা। 33,700 টাকা হলে মিররটা নিতে পারবেন 262 মডেলের মধ্যে। 262 মিরর। তো ভাই এবার তো অনেক লং লং ফ্রিজ দেখলাম, একটু মোটা টাইপের ফ্রিজ নাই আপনাদের? অবশ্যই আছে কারণ অনেকে একটু খাটো জিনিস পছন্দ করে ভাই, দেখেন। আচ্ছা, তা এবার আমরা একটু মোটা টাইপের একটু ফ্রিজ দেখি, তো মডেল কোনটা সেটা ভাই? এটা হচ্ছে 280 লিটার,
280 লিটার। ওয়াও, ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর অনেক অনেক স্পেস ভাই, অনেক স্পেস ভাই। এটা কি এখানে কি টাচ সিস্টেম নাকি এটা? না, এটা টাচ না, এটা হচ্ছে ডিজাইন যেটা। ও আচ্ছা, এটা হচ্ছে এটা ডিজাইন। জি জি। ওয়াও, এটা ভিতরটা দেখেন অনেক স্পেস, ডিপ অংশ পকেট। আচ্ছা, এটা ডিপের মধ্যে পকেট থাকবে। জি জি, অনেক অনেক নরমাল পকেট থাকবে না? পকেট গুলো দেখেন ওয়াও, অনেক ভিতরটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক। অনেক ইউনিক করছে। জি জি, অনেক সুন্দর। তো অনেক স্পেস, এটা ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা। আচ্ছা, তো এটা কোম্পানি প্রাইস কত? এটা রেগুলার প্রাইস হচ্ছে, এটা মিরর ভাই 280 মধ্যে মিরর না? মিরর জবাব আচ্ছা, মতো। কেউ যদি জিটি নিতেছে সেক্ষেত্রে প্রাইস একটু কম পড়বে। ওইটা 1000 টাকা কম পড়বে। আচ্ছা, মিররটার দাম কত আসে? কোম্পানি প্রাইস 44500 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 35600 টাকা। 44500 টাকা কোম্পানি প্রাইস, ডিসকাউন্ট আসে 35600 টাকা। 35600 টাকা, তার মানে প্রায় 10000 টাকার কাছাকাছি ডিসকাউন্ট। কাছাকাছি ডিসকাউন্ট। ওয়াও, সুন্দর। তো ভাই অনেক মডেল দেখাইছি, আর মডেলটা দেখাবো না কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। ওনাদের কিন্তু অনেক মডেল, সবগুলো মডেল দেখালে আসলে ভিডিওটা আরো লং হয়ে যাবে, তার কারণে আমরা সব মডেলগুলো দেখা যাচ্ছি না। ইম্পর্টেন্ট কাস্টমার চাহিদা যেগুলো বেশি সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তো ভাই আপনাদের লোকেশনটা কোথায়? যারা কাস্টমার শোরুমে আসতে চাবে তারা কিভাবে আসবে? আমার লোকেশন হচ্ছে শোরুম লোকেশন ঢাকা উত্তরা আজমপুর। এটা হচ্ছে শাহকবি মাজারুত চৈতি গার্মেন্টসের পাশে। চৈতি গার্মেন্টসের পাশে। আজমপুর এসে বললে যে চৈতি গার্মেন্টস, একটা আমরা সবাই চিনি চৈতি গার্মেন্টসের পাশে। আচ্ছা, ঢাকাতে তো আজমপুর দুইটা, একটা নিউ মার্কেট আজমপুর, একটা উত্তর আজমপুর। আপনারা অনেকে একটু ভুল করে ফেলেন, সেটা হচ্ছে আসতে হবে উত্তর আজমপুর। উত্তর আজমপুর মানে ডান পাশে হচ্ছে হাউস বিল্ডিং, বাম পাশে এয়ারপোর্টের মাঝামাঝি যে বাস স্ট্যান্ডটা, জি জি।